হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কে কেমন আছো? সবাই ভালো থেকো। এই দেখো, নীলকণ্ঠ ফুল, একটি মাত্র ফুল ধরেছে আজকে। এই ফুলটির মতন তোমাদের আজকের দিনটি শুভ হোক। শুভ কামনা রইল সবার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কি সুন্দর সূর্যর আলো, ঝিকিমিকি। সবার দিনটি ভালো হোক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভকামনা রইল। শুভ সকাল সবাইকে।